ওয়েলকাম টু পায়েলস কিচেন। আজকে সিন্নির রেসিপি নিয়ে এসেছি। এক চুটকি কর্পূর লাগবে। কর্পূরটা দুকুনিতে নিয়ে গুঁড়ো করে নেব। পুরোটা গোটাটা নেইনি, কিন্তু একটুখানি নিয়েছি। গুঁড়ো হয়ে গেল। এখানে 6টা চিনি কলা নিয়ে ধুয়ে নিয়েছি, ছুলে নেব। একটা বড় গামলা নিয়ে নিয়েছি, কলাগুলো ছুলে নেব। সব কলা ছুলে নিয়েছি। হাফ বাটি নারকেল কোড়া আছে, এটা বড় বাটিতে প্রায় 100 গ্রাম মতো নারকেল কোড়া অ্যাড করলাম। চায়ের কাপের হাফ কাপ চিনি, আপনারা চাইলে গুঁড়ো গ্রেট করে নিতে পারেন। মিষ্টিটা টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, কম বেশি করতে পারেন। কর্পূরের গুঁড়োটা 1 পিঞ্চ অ্যাড করে দিচ্ছি। একসঙ্গে মেখে নেব, হাত ধুয়ে নিচ্ছি। ম্যাশ করে নিয়েছি। 1 কাপ ভেজানো চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আমি চালের গুঁড়ো বাড়িতেই করি সবসময়। 1 কাপ সুজি অ্যাড করে দিচ্ছি। আটা হাফ কাপ অ্যাড করে দিচ্ছি, আটা বেশি দিলাম না। 200 ml আমুল তাজা নিয়েছি, আপনারা কাঁচা দুধ নিতে পারেন। আগে একটু মেখে নিচ্ছি। চারটা খেজুর কুচি করে রেখেছি, কিছু গার্নিশিংয়ের জন্য রাখছি। 3 টেবিল স্পুন কাজু কুচি, কিছু গার্নিশিংয়ের জন্য রাখবো। 4 টেবিল স্পুন কিশমিশ ধুয়ে রেখেছিলাম, কিছু গার্নিশিংয়ের জন্য রাখলাম। বাকি দুধটুকু অ্যাড করে দিচ্ছি, মেখে নেব। সুজি অ্যাড করেছি, সুজিটা 10 মিনিট পর ফুলবে, তখন মিশ্রণটা আরেকটু আটো হয়ে যেতে পারে, তাই 10 মিনিট একটু রেস্ট দেব। 10 মিনিট পর দেখতে পাচ্ছেন এটা বেশি ঘন হয়ে গেছে, আটো হয়ে গেছে। নারকেলের জল ছিল অল্প, সেটা অ্যাড করে মিক্স করে নেব। বড় বাটিতে সিন্নিটা ঢেলে নিচ্ছি। আপনারা সিন্নি পুজোর জন্য বানালে পিতলের বাসন ইউজ করবেন।
কাজু কিশমিশ খেজুর দিয়ে একটু গার্নিশ করে দিচ্ছি। মিডলে একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। কনসিস্টেন্সিটা দেখে নিন। আমি পরে আরেকটু দুধ অ্যাড করেছিলাম, হাফ বাটি লুজ করে নিয়েছি একটু। আরও নানা রকমের রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্য। থ্যাংক ইউ ফর ওয়াচিং।